আসসালামু আলাইকুম। আমরা নোহা 2018 মডেল মোবিল চেঞ্জ করতেছি। মোবিলটা এটা দেওয়া হয়েছে 0W20 মোবিল 1 প্রিমিয়াম এয়ার ফিল্টার, এসি ফিল্টার, মোবিল ফিল্টার তিনটা প্রিমিয়াম দেওয়া হয়েছে। প্রিমিয়াম জিনিস এয়ার ফিল্টারগুলি খুবই ভালো, উন্নত মানের। এই গাড়ি হচ্ছে হাইব্রিড স্কোয়ার। আসসালামু আলাইকুম। আমরা নোহা 2018 মডেল মোবিল চেঞ্জ করতেছি। মোবিলটা এটা দেওয়া হয়েছে 0W20 মোবিল 1 প্রিমিয়াম এয়ার ফিল্টার, এসি ফিল্টার, মোবিল ফিল্টার তিনটা প্রিমিয়াম দেওয়া হয়েছে। প্রিমিয়াম জিনিস এয়ার ফিল্টারগুলি খুবই ভালো, উন্নত মানের। এই গাড়ি হচ্ছে হাইব্রিড।